হাই, আজকে আমরা আবার একটা চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি। দুজনের কাছে 10টা করে, ওর কাছে 10টা, আমার কাছে 10টা করে নলেন গুড়ের রসগোল্লা আছে। তো আজকে টাইম নেই, দেখা যাক কে আগে শেষ করে। তো তারপরে একটা মজাদার পানিশমেন্টও আছে। আছে, আগে খাওয়া দাওয়া শেষ হয়নি, দেখা যাক কে যেতে কে হারে। তো স্টার্ট করো, 3, 2, 1। Listo. গাল বুঝলে না? না না, ঠিক আছে, বুঝতে পারো। গাল বুঝলে না? না, তো পানিশমেন্ট কর। আমাকে পেতে লাগবে, কারণ আমি আর খেতে পারলাম না। আমার প্লেটে এখনো 6টা আছে, ওর প্লেটে 3টা আছে, তার মানে ও জিতে গেছে। আজকের পানিশমেন্ট আমি পাবো। তো পানিশমেন্ট নিয়ে তারপরে আবার আসছে। বেশি কিছু না, সামান্য সামান্য 1/4 লেবু, সেটা খেতে হবে। এটাও খেতে লাগবে। কিছু করো না, এটা পানিশমেন্ট। পানিশমেন্ট। আমার এমনি বমি পাচ্ছে। আস্তে আস্তে খাও হবে। বাবারে বাবা, আস্তে আস্তে খাও, তাড়াহুড়োর দরকার নেই। যাক, লেবুটা খেয়ে নিয়েছে, যাক, পানিশমেন্ট কমপ্লিট। পানিশমেন্ট কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরাও জানিও এরকম নতুন নতুন চ্যালেঞ্জ নিয়ে কী নিয়ে আসবো। তো চলো, টাটা।